দেখতে পারবেন না, খালি চোখে দেখা যাবে না যেহেতু লেজার। এটা শুরু হয়ে গেছে। এটা ফুল প্রসিডিওর হতে সময় লাগবে আপনার 10 মিনিট থেকে 15 মিনিট 20 মিনিট সময় লাগতে পারে। এই যে দেখেন ক্যামেরা গ্যাপটা দেখছেন, ক্যামেরার গ্যাপ আর এই যে ওয়্যারলেস, এটা রেড কালারের কারণে দেখা যাচ্ছে না পুরোপুরি। হেই গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা চলে আসছি দেশের সবচেয়ে বড় মোবাইল সার্ভিস সেন্টার IFixFastে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে মুতালিব প্লাজার 2য় ফ্লোর 321 নম্বর শপ। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কোনো মোবাইলের ব্যাক শেল ভেঙে গেলে তার লেজারের মাধ্যমে কিভাবে চেঞ্জ করা হয়। হ্যালো গাইস, আমরা এখন দেখাবো আপনাদেরকে ব্যাক শেলের গোপনীয়তা। এই যে দেখেন, এই যে ব্যাক শেল আছে সেখানে গ্লাস, ভালো করে দেখেন। এখানে কিন্তু একটা ওয়েট, ভালো করে খেয়াল করেন ব্যাক শেল দেখতে পারবেন। তিনটা জিনিস কিন্তু, তিন রকমের তিনটা। এটা একটা হচ্ছে গ্লাস, একটা হচ্ছে ব্যাক শেল, আর একটা হচ্ছে মোবাইল। তিন জিনিস। এই যে গ্লাস, এই গ্লাসটাই হচ্ছে ব্যাক শেল। কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি ব্যাক শেল একটা ব্যাক শেল, এটা কিন্তু গ্লাস, এটা ব্ল্যাঙ্ক। ভালো করে একটু দেখেন শেডটা, একটা আইফোনের একটা লোগো দেখবেন, হালকা দেখা যাচ্ছে লোগো। এই লোগোটা দেখেন, হালকা শেড দিলে হ্যাঁ, হালকা লোগো এখানে আসতেছে, দেখছেন। এই ব্যাক শেলটা হচ্ছে এটা অন্য একটা অ্যাক্সেস ম্যাক্স এর ব্যাক শেল। এটাও কিন্তু 7, এটাও কিন্তু ব্যাক শেলের গ্লাস। এটা হচ্ছে কালার, এই যে এটা সেম কালার। এই যে ব্যাকশেল যে গ্লাসটা আমরা করে তারপর লেজারের মাধ্যমে করবো। এই যে গ্লাসটাকে আমরা ব্যাকশেল থেকে আমরা কালারটা তুলে ফেলে নর্মাল করে তুলে নিয়ে আসবো। তুলে আমরা লেজার মধ্যে কীভাবে করে প্রসেসটা আমরা দেখাচ্ছি। আর এটা কমপ্লিট প্রসিডিওরটা হবে লেজার মেশিন এবং কি কম্পিউটারের সাহায্যে। আমি দেখাই, এখানে আমার মেজারমেন্ট করা আছে আর প্লাস আমার লেজার মেশিন করা আছে। আমি যদি রেড লাইট দিয়ে দেখি, যদি আমি রেড লাইট দিই তাহলে আমি এখানে একটা রেড শেডও দিলাম, যেটার মাধ্যমে মেজারমেন্ট করলাম। দেখেন মেজারমেন্ট হয়ে গেল আমার, মেজারমেন্ট অলমোস্ট মেজারমেন্ট আমার শেষ। আমি রেড লাইট এডিশন দেবো, অটোমেটিক রেজাল্ট দেখেন, দেখছেন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন যে রেড লাইট একটা এডিশনটা আছে। আমার রেড লাইট এডিশন কমপ্লিট। আমরা এখন লেজার শুরু করবো ইনশাল্লাহ, বিসমিল্লাহ বলে। আমি আপনাকে দেখাই, আমি যখন এখান থেকে শুরু করব মার্কিং, দেখেন এই যে পুরো ইনস্ট্রুমেন্ট সেট আপ, এই যে শুরু হয়ে গেল, দেখছেন। দেখতে পারবেন না, খালি চোখে দেখা যাবে না যেহেতু লেজার। এটা শুরু হয়ে গেছে। এটা ফুল প্রসিডিওর হতে সময় লাগবে আপনার 10 মিনিট থেকে 15 মিনিট 20 মিনিট সময় লাগতে পারে। আর এটা সিস্টেমটা ফুল কন্ট্রোল করে কম্পিউটার থেকে। আচ্ছা, হাতে উঠানোর চেয়ে আমার মনে হয় লেজারে উঠানো ভালো। আপনি হাতে উঠাতে পারবেন, লেজার উঠাতে পারবেন। হাতে উঠালে লেজার উঠাতে ডিফারেন্সটা কি আমি আপনাকে অ্যাকাউন্ট ডিটেইলসটা দিয়ে দিচ্ছি, ভেরিফিকেশনটা ব্যাক করে দিচ্ছি। দেখেন ফর এক্সাম্পল, এই যে দেখেন, এদিকে আসেন। এই যে দেখেন ক্যামেরা গ্যাপটা দেখছেন, এই ক্যামেরার গ্যাপ আর এই যে ওয়্যারলেস, এটা কিন্তু ওয়্যারলেস প্যাড। গ্লাসে কিন্তু কোনো ওয়্যারলেস দেখা নাই, গ্লাস যেখানে দিবেন ওইখানে দেখাবে। হাতে যখন আমরা ব্লোয়ার মেশিন দিয়ে করবো, ফর এক্সাম্পল যদি দেখাই আপনাকে, এবার যে ব্লোয়ার দিয়ে যদি করি তাহলে কিন্তু আমার সব জায়গায় পড়তেছে, কিন্তু আমার ক্যামেরায় পড়তেছে, এখানে পড়তেছে। আর লেজার দিয়ে করলে এটা হবে কি, আমার এক্সাক্টলি আমার যে জায়গাটা দরকার আমি ওই জায়গাটাই মার্ক করে দিচ্ছি, আর এগুলো সব ডিনাই করে দিলাম। অ্যাকচুয়ালি আমার একটা ইঞ্চি পর্যন্ত 19 থেকে 20 হবে না, কারণ আমার এখানে ডিরেকশন এবং সাইজ দেওয়া আছে। আর এখানে যে একটা মডেল করি তা না, এখানে আমাদের হিউজ পরিমাণ মডেলে কাজ করা হয়। আমাদের পজিশন থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা মনিটরিং করি আমরা ইয়ার মাধ্যমে, মেজারমেন্টের মাধ্যমে। দেখেন আমি আপনাকে দেখাই, কমপ্লিট প্রসিডিওরটা হয় আমাদের এইভাবে যে আপনি করবেন রিল্যাক্সের জন্য আপনার এটা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা রেড কালারের কারণে দেখা যাচ্ছে না পুরোপুরি। যদি আরেকটা ক্লিয়ার হলে আরো নিখুঁত দেখতে পারতেন। এটা কালো করে ফেলবে, কালো করার পর এটা কমপ্লিট হবে। আমরা এটা হোক, আমরা দেখি ফুল প্রসিডিওরটা আমরা আজকে দেখে যাবো। কেমন ডাউনলোড করে আমি ডাউনলোড করে দিয়ে দিচ্ছি সব। এটার জন্য কত নিচ্ছেন আপনারা? এটার জন্য আমরা নিচ্ছি 2500 টাকা। 2500 টাকা, মানে বিভিন্ন মডেলের উপরে প্রোডাক্টের উপরে প্রাইস নির্ভর করে। ওঠানোর পরে আমরা অরিজিনাল ব্যাকশেলটা দিব। অ্যাপেল হুক যে কোনো স্মার্ট ডিভাইস আপনি আমাদের কাছে পাবেন, যে কোনো স্মার্টফোনের সলিউশন প্রবলেম, তার মানে সলিউশন আমাদের কাছে চলে আসতে পারে। ওখানে হচ্ছে কি আপনি আইফোন 8 থেকে শুরু করে 11 প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাকশেল পাবেন, অরিজিনাল ব্যাকশেল। হাতেও করা যায়, কিন্তু এটা লেজার টেকনোলজির মাধ্যমে করার সুবিধাটা হচ্ছে কোনো রকম ক্র্যাশ করবে না, ফোনে ফিজিক্যালি কোনো ড্যামেজ হবে না, মাদারবোর্ডে কোনো রকম প্রেসার পড়বে না, ডিসপ্লেতে কোনো রকম প্রেসার পড়বে না। আর চেঞ্জ যে করলেন স্মুথলি চেঞ্জ করার পর আপনি বুঝতে পারবেন না এটা যে চেঞ্জ হয়েছে। এখন আমরা শুরু করে লেজার কাটা শেষ, এখন গ্লাসটা উঠাবো। আমাদের প্রত্যেকটা কাজে মেশিন আছে, কিন্তু একদম পুড়ে গেছে। যে গামটা থাকে, গামটা একদম পুড়ে গেছে। এখানে কাজটা হইলো ওয়ারলেস আছে তো, এই জন্য একটু সাবধানে কাজ করতে হবে। এখান থেকে ক্যামেরা মোটামুটি কিন্তু শেষ পর্যায়ে। জি জি,
এইখান দিয়ে কারণ হলো এখানে ক্যামেরাটা তো এই জন্য বেশি এখানে ক্যামেরাটা এই যে আলগা আপনি মানে আমি দেখেন দেখতেছি এই এই দেখছেন জায়গাটা ক্যামেরা লরে বেশি একটু সময় লাগতেছে। হ্যাঁ এটা হলো আপনার ক্যামেরা এখান দিয়ে হলো টিনটা আলগা ঠিক আছে ভাইরা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই দেখেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে একদম অরিজিনাল দেখছেন এটা গ্লাস কিন্তু আমি আপনাকে দেখাইতেছি তো গাইস আপনারা দেখতেই পাইতেছেন আমাদের যে অত্যাধুনিক মেশিনগুলো আপনারা এই মেশিনগুলো কোথাও পাবেন না দেন আমাদের কাছ ছাড়া এগুলো খুবই ক্রিটিক্যাল কাজ এবং অ্যাকচুয়াল কিন্তু খুবই হার্ডলি কাজ তারপর আমাদের কাছে আসলে যে কোনো ফোনের আপনারা ব্যাকসেল পাবেন আপনার অলওয়েজ ওকে অলরেডি কমপ্লিট তাই না? হ্যাঁ একদম তো কমপ্লিট চমৎকার, কিন্তু আপনারা এটা কিন্তু ফুল প্রসেসিংটা আপনারা দেখেন আজকে। এই যে আমরা যেভাবে ফিটিং করছি এটার কারণ হলো আপনার ওয়াটারপ্রুফটা তো চলে গেছে আচ্ছা। তারপর আমরা চেষ্টা করছি ওয়াটারপ্রুফ যে করে নেন তাহলে ওয়াটারপ্রুফ করে নিতে হবে যে গামটা লাগাইছি অরিজিনাল ভাবে যে ফিটিংটা হয় না ধরা যায় সেটা খোলা হয়েছে কি হয় নাই আশা করি আমাদের কাছে আসলে আপনি যে কোনো কাজে স্যাটিসফাই হবেন আর আমরা কাজটা খুব অল্প সময়ের ভিতরে করে দিই যতটুকু সময় লাগে ততটুকু ভিতরে আমরা কাজ করে দেবো আপনাকে তো ঠিক আছে আল্লাহ হাফেজ